তো কি অবস্থা সবার? অস্থির? আমি একদম অস্থির। তোমরা ক্যামেরা দেখে বুঝতে পারছো কি বলতে পারছি না, কিন্তু খালি চোখের চাঁদটা দেখতে খুব সুন্দর লাগছে। ভাই 7:30 তো বেজে গেল, চলো। এই তো হয়ে গেছে, মালগুলো ফুটাচ্ছি, আবার চলে যাবো। দাদা কোথায় যাওয়া হবে জানি না, আমি খুব এক্সাইটেড। সাসপেন্স খেলা হচ্ছে এখন, চোখ মুখ সব বেঁধে বহুত সাসপেন্স আছে, আমি এখনো জানি না, কিউরিওসিটি লেগে আছে কোথায় যাব কিন্তু কিচ্ছু জানি না। এবার চোখ মুখ বেঁধে নিয়ে যাবো একদম এইভাবে আমি বাদ দেবো, এখন অন্য জায়গাও নিয়ে যেতে পারে, অনেক কিছু বুঝতেই পারছো তোমাদের সব বন্ধুরা। My name came up a lot of sounds, more when I was not around. Certain people that I know, they ain't know what I'm gonna about. My name came up a lot of sounds, more when I was not around. Certain people that I know, they ain't know what I'm gonna about. এখন চোখ বন্ধ করা হয়েছে, দেখি মুখ দেখি। চলে এসছি আমরা গন্তব্যস্থলে। ডান দিকে দাঁড়াবো, তিন দিকে দিলাম নাই। দাদা দেখতে পাচ্ছেন তোমাকে? চলো আমি নিয়ে যাচ্ছি তো, এখানে একটা ধাপি আছে, ধাপি হ্যাঁ হাওয়া করেছে না, হাওয়া করেছে। কেমন লাগছে? চা চলে এসছে, চা দিয়ে এবার প্রথমে সাইড করা চা। লাইটারে কাটার লাইটার আছে। চলো, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাপি বার্থডে ভাই, থ্যাংক ইউ। আমি অল্প করে দিলাম। রানি আমাদের এখানে এসে কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের এখানকার স্ন্যাক্সও চলে এসছে। কি এটা? চিকেন টিক্কা কাবাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, ইয়েস
তোমাদের এখানে কারোর সঙ্গে পরিচয় করানো হয়নি, তো পরিচয়টা করে দিই। আমাকে তো তোমরা সবাই চিনছই। এটা হচ্ছে কুন্তল দা। কুন্তল। এটা হচ্ছে আমাদের ইয়াকুব ভাই। এটা বার্থডে বয়। এটা বার্থডে বয় সানি। ডিজে সানি। আর এটা হচ্ছে আমার জানের জিগরা সুরাজ শেখ। ডিস্কো কিং। দেখি দাও, আমাকে দাও। দেখে মনে হচ্ছিল ভালো। খুব সুন্দর। কেমন লাগলো? দারুন দারুন, হেভি হয়ে যায়। আজকে আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম, আমাদের ডিনার সারলাম, রাতের কেক টেক কাটা হলো। এসে হোটেলটা বা রেস্টুরেন্ট তোমরা যেটাই বলো না কেন, নাম হচ্ছে সুমনস ক্যাফে। পরিবেশ জায়গা খুবই সুন্দর, পুরো একটা অন্য রকমের ফিল। যে বহরমপুরের আশেপাশে ধরে রেস্টুরেন্ট হোটেল নেই, তো জায়গাটা খুবই সুন্দর। একদম প্রপার দৌলতাবাদে জায়গাটা। বহরমপুর থেকে প্রায় 14 কিলোমিটার এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে এই দাদার বা কাকুর। তো সবাইকে রিকমেন্ড করবো এই জায়গাটাতে আসার জন্য। আমাদের এখানকার গল্প শেষ। এখন আমরা এখান থেকে বেরিয়ে গেছি। এখন যাবো এখন দাদাদের বাড়ি। বাকি যা কাজ হবে, খাওয়া দাওয়া, আরও ওখানে আরও একটা কেক কাটা হবে। এখন যাবো দাদাদের বাড়ি। তো জায়গাটা হচ্ছে বহরমপুর থেকে 14 কিলোমিটার দূরে। খুবই সুন্দর জায়গা, সবাই আসবা। ড্যাম মাল তো। Happy birthday to you. Happy birthday to you. হচ্ছে Happy birthday dear Babo. Happy birthday Babo. তো পাপার হ্যাপি বার্থডে হচ্ছে। হ্যাঁ, আমাকে না, আগে নাও, তুমি আগে নাও। আপনি বাস সন্ধ্যা সেটা মিষ্টি না না আসেন কি তো ঠিক আছে না করে দেখো। ঠিক আছে ও যখন মনে আছে আমি नहीं खाएगा কেন আমাদের প্রবলেম আছে মিষ্টি দে না আসছি তাহলে, আবার আসবি। হ্যাঁ নিশ্চয়ই আসবি। ভালো থাকো। রনি চলে যাচ্ছে, বাড়ি হচ্ছে। বাই বাই। আবার চাঙ্গা। কেক কাটার পরে বিরিয়ানি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ডিনারে আমরা বিরিয়ানি খাই। তো বিরিয়ানি খাওয়ার পরে অনেকদিন পরে একসঙ্গে দেখা টাকা হয় বলে আমরা আর ভিডিও করিনি। সবাই একসঙ্গে বসে গল্প আড্ডা আর কি সব কিছু মারছিলাম। তার জন্য ঘুমোতে অনেক লেট হয়ে যায়, প্রায় 1টা বেজে যায়। আর দাদা বাড়িতে নিজের ঘরে একটা সেট আপ করেছে, প্রজেক্টর কিনে তার সামনে পর্দা ফেলে প্রায় পুরো হলের মতো একটা বড় স্ক্রিন, তার সঙ্গে সনির হোম থিয়েটার। খুব সুন্দর একটা, আমারও ওরকম ইচ্ছা আছে নিজের বাড়িতে করার জন্য। তো ওখানে বসে বসে অনেক রাত পর্যন্ত সিনেমা দেখেছি, গান টান শুনেছি, এসব কাজ করলাম। এই ঘুম থেকে উঠি ওখানে অনেকটাই লেটে, ওখান থেকে বেরোতে প্রায় 12:30 বেজে যায়। বাড়ি ঢুকি প্রায় 3টে 3:30 দিকে। আজকে ডেট হচ্ছে শুক্রবার, তখন বাজছে সকাল 7টা। সকাল ঘুম ভেঙে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম বলে। তো এটা হচ্ছে আমার জানলা থেকে কিছুটা ভিউ, আমার ঘরের আমার জানলা থেকে।
তো এখন ভিডিওটা শেষ করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং অবশ্যই ইচ্ছা থাকলে সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ, বাই বাই।